ਨਾ ਸੋਨਾ ਮਾਂ ਸੋਨਾ ਮਾਂ ਕੀ ਹੋਇਛੇ ਬਾਬਾ ਆਦਰ ਕਰਛੇ ਸੋਨਾ ਮਾਂ ਸੋਨਾ ਮਾਂ ਬਾਬਾ ਚਲੇ ਜਾਵੇ ਦੂਜਨ ਪੜੇ ਆਦਰ ਕਰੋ ਕੇ ਭਲ ਕਰ ਆਦਰ ਕਰੋ ਅੱਜ ਕੇ ਗਾਇਸ ਅਤੇ ਵਿਚਾਰੋ ਤੇ ਨਾਮਾਨੋ ਜਾਛੇ ਨਾ ਜਤਵਾਰ ਨਾਮਾਨੋ ਚਤਵਾਰੀ ਚਲੇ ਆਸਤੇ ਵਿਚਾਰੇ ਆਦਰ ਕਰ ਆਰ ਦੇਖੋ ਅਰ ਸੀ ਅਵਸਥਾ ਪੂਰਾ ਲੋਕਾ ਕੇ ਕਿਤਾ ਹੋਇਛੇ ਦੇਖਤੇ ਬੱਚੋ ਤੁਮਰਾ ਬਾਬਾ ਸਾਥੇ ਕੀ ਸੁੰਦਰ ਖੇਲਾ ਕਰਛੇ দেখো আমি পেছনা থেকে নামছেই না বাবার ক্লাস থেকে কোথাও যাচ্ছে আসো আমার কাছে আসো মিষ্টি মিষ্টি লাগে না তোমরা দেখো আমার কুকুর শোনার দেখো কি অবস্থা ন্যাড়া হয়ে গেছে দেখছো সমস্ত লোক লেগে দেওয়া হয়েছে গরমের জন্য আমার খুব গরম লাগে পুরো র‍্যাশ র‍্যাশ উঠে গিয়েছিল ওষুধ আনা হয়েছে আজকে দিয়ে দেওয়া হয়েছে আই নাও তোমার মেয়েকে নাও বলে নাও নাও মেয়েকে বলে নাও ওই বাবা থেকে চলো তোমার কাছেই যাচ্ছে দেখো নাও মেয়েকে নাও দেখো গাইস বাবার কাছে যাচ্ছে আদর নাচ্ছে কত খেলছে না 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 রাখবো না যা চলে যা।